স্টিক দেন। এই যে নাও। নাম কি তোমার? আরহাম। আরাব। আরাব কি করো? পড়ালেখা করি। কিসে পড়তেছো তুমি? ক্লাস 5। ক্লাস 5 এ? কোন স্কুল? মণিপুর স্কুল। হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার। প্রতিদিন আমি তেল চেঞ্জ করি। প্রতিদিন তেলটা চেঞ্জ করি? জি জি, প্রতিদিন তেল চেঞ্জ করি। ভালো কথা। এটা কি তেল? এটা সয়াবিন তেল। সয়াবিন তেল? জি, একবারে অরিজিনাল তিন মার্কা। আচ্ছা, আপনার এই আলুটা কতক্ষণ সময় লাগে ভাজতে? এই আলুটা সময় লাগে 15 মিনিট। 15 মিনিট? জি। 15 মিনিট সময় নিয়ে আপনি তেলে ভাজেন? জি জি। তার আগে আলুটা আপনি কিভাবে প্রসেস? আলুটা 2 ঘন্টা ভিজিয়ে রাখি এবং ধুয়ে রাখি, মানে ধুয়ে একটা একটা করে আলু ধুই। ধোয়ার পরে দিয়ে এখানে আনি, এখানে আনার পরে মেশিনে কাটি, মেশিনে কাটিয়ে পরে দিয়ে মনে করেন যে বেসনে চুবাই, বেসনে চুবাই তেলে ভাজি। আচ্ছা, তো আলু কাটা মেশিন, চায়না মেশিন। আলু কাটা চায়না মেশিন? জি জি। সব মেশিনই কি খালি চায়না থেকে আসে নাকি? চায়না থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে। চায়না আর ইন্ডিয়া থেকে? এই যে আলু কাটতেছি দেখেন, একদমই নিখুঁত ভাবে কাটা। হ্যাঁ, নিখুঁত ভাবে, কোনোই নেই। এটা জোড়া থাকে, মানে একসাথে ছিঁড়ে যায় না, আলাদা থাকে না, পাটে পাটে থাকে না। এই মেশিনটার দাম কয় টাকা? এই মেশিনটা আমি কিনছিলাম 8,000 টাকা দিয়ে। 8,000 টাকা এই ছোট একটা মেশিন? জি। এটার মধ্যে তো মোটর, জেনারেটর কোনো কিছুই নাই? কিছুই নাই। তবু এটার দাম এত কেন? এটা বাইরের থেকে প্রথম ইম্পোর্ট করছে, এই কারণে। আমাদের দেশে করলে আরো কম পয়সায় কেনা যাবে। তো এই মেশিনগুলো তো চাইলে আমাদের দেশে তৈরি হইতে পারে? অবশ্যই পারে, অবশ্যই পারে। তাহলে কেন করে না আমাদের দেশের লোক? করে না, এটা পাবলিকেই জানে যে কেন করে না। কোম্পানিরা জানে, বড় বড় কোম্পানিরা আছে। আচ্ছা, তাহলে চাচা আলু কাটতে কতক্ষণ সময় লাগলো? আলু কাটতে 2 সেকেন্ড। 2 সেকেন্ড? হ্যাঁ। তাহলে 2 সেকেন্ডে একটা আলু দেখাবেন আমাদেরকে? অবশ্যই দেখাবো। দেখেন দর্শক, এই যে আলু কাটতেছি, হয়ে যাবে এখনই। একটা আলু কাটতে 2-3 সেকেন্ডের মতো সময় লাগে। 2 সেকেন্ডের 3 সেকেন্ডের মধ্যে একটা আলু কাটা শেষ। ম্যানোস আছে, সস আছে, মশলা আছে, সাথে লবণ আছে, বিট লবণ আছে। সিস্টেমটা হয়েছে আপনার এই যে গ্যাসের চুলো দেওয়া, পাইপ দিয়ে বার্নারটায় লাগানো রয়েছে, এখানে চাবি দিয়ে পরে আগুন জ্বালাই, আগুন জ্বালানোর পর তেল হিট হইলে পরে দিয়ে মনে করেন মাল ছাড়ি। তাহলে চাচা এটাও কি কোনো মেশিন নাকি এটা একটা আমাদের দেশে তৈরি? এটা আমাদের দেশে তৈরি করে নিছি আমি, ওইভাবে সিস্টেম করে। ও আচ্ছা, আপনি নিজে কাস্টমাইজ করে নিয়েছেন? জি, এই কড়াইটা আমি কিনে আনছি মেশিনের সাথে, আর বাকি স্ট্যান্ডটা আমি নিজে ওয়ার্কশপের থেকে করে নিছি। আচ্ছা, কত খরচ পড়ছে আপনার এটা? আমার এই স্ট্যান্ডটাই গেছে 3,000 টাকা। 3,000 টাকা? জি, আর এই কড়াইটা 3,000। তাহলে চাচা সবকিছু নিয়ে আপনার মেশিন সহ আপনার দোকানের পুঁজি কত? আমার গাড়ি সহ 35,000 টাকা গেছে। গাড়ি সহ 35,000 টাকা? তাহলে 35,000 টাকা দিয়ে আপনি আপনার ব্যবসা, এরকম একটা ব্যবসা দাঁড় করাবেন? জি জি। এবং যে কেউ চাইলে এই ব্যবসাটা করতে পারে? ইনশাআল্লাহ করতে পারে, এবং মোটামুটি ভালো। মোটামুটি ভালো। তো চাচা আপনার কি এমন বিক্রি হয়? আমার আলহামদুলিল্লাহ ভালো বিক্রি হয়, ডেইলি 100 কাঠি বিক্রি হয়। ডেইলি 100 কাঠি? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো আপনার পার ডে কিরকম লাভ থাকে একটু বলবেন যদি? থাকে, মোটামুটি থাকে 500, 600, 700 এরকম থাকে। তাহলে 500-600 টাকা একটা বেচার উপরে নির্ভর, বেচা ভালো হলে লাভ ভালো হয়। আচ্ছা আচ্ছা, তাহলে দৈনিকই আপনার এরকম বিক্রি হয়? হ্যাঁ, এরকম বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, খুবই ভালো। আর হচ্ছে এরকম একটা ছোট একটা ব্যবসা অল্প টাকার মধ্যেই করছে চাচা, অনেক খুবই ভালো। তো চাচা আপনার অনেক সময় নষ্ট করলাম। না না না, কোনো সমস্যা নেই। তো আপনার আমার ভিডিও দেখে অবশ্যই আপনারা কেউ না কেউ আসবে, অবশ্যই অবশ্যই, এই দোয়া করি। আমি এই যে ভাইজে, এই যে গরম ভাইজে চুলোর থেকে তেলটা জড়াই গ্লাসের ভিতরে রাখতেছি যাতে কোনো ময়লা না পড়ে। আচ্ছা, এই গ্লাসের ভিতরে রাখতেছে এটা, কারণ যেন পুরো যেন ময়লা যেন ভিতরে না যায়। আর এটা উনি ভাজে, কারণ হচ্ছে সবাই যেন দেখতে পারে থাকে। এই যে এখন কাস্টমাররা দিব মশলা টশলা দিয়ে, এই কাস্টমারের 20 টাকা উনি আরো এক্সট্রা কিছু মশলা ইউজ করে। ম্যানোস সস দিলাম, এখন শুধু নিয়ে খাবে। তোমার কাছে কেমন লাগলো? ভালো লাগলো। তোমার নাম কি? সাব্বির। হ্যাপির? হ্যাপির কি করো?
পড়ালেখা করি কিসে পড়তেছিস আপনি? দুইতে ক্লাস 2 তে। খুবই ভালো। কোন স্কুল? দরগা সরি? দরগা দরগা। এই আমাদের মিরপুর 1 নম্বরের দরগা। তোমার কাছে আলুটা কেমন লাগে? ভালো ভালো লাগে? তুমি নিয়মিত খাও? হ্যাঁ আচ্ছা।